জনকল্যাণমুখী কর্মকাণ্ডের কারণে পুলিশের প্রতি মানুষের ভীতি কমেছে, বেড়েছে আস্থা, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির 49তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজারবাগ পুলিশ লাইন্সে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় সবার জন্য নিরাপদ ও জনবান্ধব ঢাকা মহানগরী গড়ে তোলার প্রত্যয় জানান ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। ইনবাদুল্লাহ বাবুর রিপোর্ট। ঢাকা মহানগর পুলিশের 49তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন। আমন্ত্রিত দেশি বিদেশি অতিথিদের সাথে নিয়ে বৃহস্পতিবার সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে বেলুন উড়িয়ে আয়োজনের উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। 1976 সালে 12টি থানা ও 6000 সদস্য নিয়ে গঠিত হয় ডিএমপি। কালের পরিক্রমায় কলেবর বেড়ে এখন 50টি থানা ও 34000 জনবলের একটি পরিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ। প্রায় 2.25 কোটি মানুষের এই শহরে একজন পুলিশ সেবা দিচ্ছেন 825 জনকে। তাই নিরাপদ শহর ও সমাজ গড়তে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে সবার সহযোগিতা চান নগর পুলিশের অভিভাবক হাবিবুর রহমান। সিসিটিভি নিয়ন্ত্রিত ঢাকা মহানগরী এখন সময়ের দাবি। আমরা এমন একটি ডিএমপি করতে চাই যেখানে রাত 3টার সময় একজন পথচারী নারী গর্জে তার পাশে একজন পুলিশ আছে এবং তিনি নিরাপত্তা বলয়ের ভিতরে রয়েছেন, তার কোনো নিরাপত্তা সংজ্ঞা নেই। সর্ববিষয়ে একটি নিরাপদ স্বস্তির নগরী নির্বিঘ্নে চলাচলের এ সময় দেশের প্রতিটি থানাকে সেবা প্রত্যাশীদের আশ্রয় স্থল হিসেবে গড়ে তোলার কথা জানান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ মাদক জঙ্গিবাদ সাইবার ক্রাইম সহ নারীদের প্রতি সহিংসতা নিরসন ও নাশকতাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে সম্মানিত নগরবাসীর আস্থা ভালোবাসা অর্জন করতে সক্ষম হয়েছে। অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দাবি করেন পুলিশের ওপর মানুষের আস্থা আগের তুলনায় অনেক বেড়েছে। আমাদের এই পুলিশ জনগণের পুলিশে পরিণত হয়েছে, জনগণের জন্য তারা সবসময় কাজ করে যাচ্ছে। 20 বছর আগের যদি পুলিশের কথা চিন্তা করে সেই পুলিশ দেখে মানুষ ভয় পেত, আজকে কিন্তু মানুষ পুলিশের উপর আস্থা বিশ্বাস রাখছে। আজকে মানুষ পুলিশের কোনো প্রয়োজন হলে পুলিশের কাছে আসছে। সেবা ও সদাচার ডিএমপির অঙ্গীকার, এই প্রতিপাদ্যে উদযাপন করা হচ্ছে ডিএমপির এবারের প্রতিষ্ঠা বার্ষিকী। ইমদাদুল্লাহ বাবু, এটিএন বাংলা, ঢাকা।